গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে মোটামুটি সকাল 6টার মতো। তো আমার তো নাইট এলবি চলছে, তো এখনও চলছে। যাই হোক আমি উঠে পড়েছি, কারণ রান্নাবাড়া করতে হবে সকাল সকাল। সৃজার পাপা অফিস যাবে আর সৃজাও স্কুলে যাবে। তো বন্ধুরা, আজকে বাড়ির কাজকর্ম নিয়ে আমার সারাদিনের ব্লগটা থাকছে। আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সারাদিনে সকাল থেকে যা যা কাজকর্ম করছি সবটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওটিকে, যেভাবে দেখছো পাশে থাকছো। তো চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল রিঙ্কু ডেইলি লাইফ ব্লগস। সো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা। এখন বাজে সকাল 5:30 নাগাদ। তো এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো আগে বলো তো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তো প্রত্যেক দিনই আমি তোমাদের সামনে কিছু না কিছু ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওটা আমার সকাল থেকে সংসারে যাবতীয় কাজকর্ম নিয়ে। আজ কিন্তু আমি ঘুরতে যাইনি। তো সকালবেলায় দুধ জাল দিয়ে নিয়েছি, আর দেখো চা করে নিচ্ছি আমার জন্য। তো বন্ধুরা, আমার দেখো চা হয়ে গেছে। এবার চাটাকে আমি ছেঁকে নেব, আর সাথে আমি কিছু ব্রেড আছে, ব্রেড সেঁকে নেব। ব্রেড সেঁকে নিয়ে ব্রেড দিয়ে আমি সকালবেলা চাটা খাবো। তো চাটা খেয়ে আমি কাজে লেগে যাব। এই যে 1 প্যাকেট চানাচুর নিয়ে এসেছিলো বড় প্যাকেটে। তো চানাচুরটা আমি ঢেলে নেই, কারণ কখনো সখনোই বর্ষার দিনে চানাচুর খেতে ভালোই লাগে। সৃজা বাটি নিয়ে বসে পড়েছে চানাচুর খাওয়ার জন্য। তো চলো আমি সকালবেলা রান্নাটা করে নেই। তো দেখো আমি এদিকে ভেন্ডি কেটে ভাজা বসিয়ে দিয়েছি, একটু লেগেও গেছে। এই একটা করতে করতে আরেকটা কাজ করতে না, মানে রান্নার দিকে সম্পূর্ণ রান্নার এখানে না থাকলে এই রান্নার এরকমই হয়। আর এইদিকে দেখো সকালে করে নিয়েছি আমি আলু আর পেঁপে দিয়ে একটা একটু ঝোল ঝোল তরকারি। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, একটু অন্ধকারও ছিল। যাই হোক, রান্না করতে করতে মোটামুটি সকাল হয়ে এলো। তো আর ভাত করে নিয়েছি। আর এদিকে আমি ভাতের সাথে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম পেঁপে, আর এটা হচ্ছে ওল। তো পেঁপে আর ওল সিদ্ধ দিয়ে সৃজার পাপা খেয়ে অফিস যাবে। আর এইদিকে দেখো টিফিনে আমি মোটামুটি টিফিন বাটিও রেডি করে দেব। আর আমার ঢ্যাঁড়সটাও এ ফাঁকে ভাজা হয়ে গেছে। আর দেখো আকাশটা মেঘ করে আছে, মনে হয় বৃষ্টি নামবে আর কি। প্রত্যেক দিনই এরকম, মানে জামা কাপড় কিছু কেচে শুকানোই যাচ্ছে না, বৃষ্টি চলে আসছে। তো দেখো আমার এইদিকে টিফিন রেডি হয়ে গেছে। টিফিন বাটিগুলো আমি এখন সাজিয়ে দেব। তো দেখো সকালে সৃজা ডিম টোস্ট নিয়ে যাবে, ওই জন্য একটা ডিম ফাটিয়ে টোস্ট করে দেব ওকে। সৃজার টিফিন বক্স রেডি করে দিয়েছি, কলা আর ডিম টোস্ট দিয়ে দিয়েছি, আর এই রেডি হচ্ছে।
সিজাকে চুল বেঁধে রেডি করে দিচ্ছি। এই দেখো বলতে না বলতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। কিছু জামা কাপড় মেলা ছিল, ওগুলো একটু ঝরঝরে হতে দিয়েছিলাম। তো দেখো কত বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড়গুলো তো তুলে রাখলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মেয়েটা এখন স্কুলে যাবে, দেখো কি অবস্থা, আবার ছাতা দিয়ে রাস্তায় এগিয়ে দিয়ে আসতে হবে। তো ওই যে ছাতা নিয়ে বেরিয়েছি, ওর গাড়ি আসবে, তো এই ছাতা দিয়ে আগিয়ে দিয়ে আসবো আর কি। তো গাড়ি চলেও আসছে, দাঁড়িয়ে আছে। আর এক্সাম চলছে, তাই ওকে স্কুলে যেতেই হবে, না হলে বৃষ্টিতে 2-1 দিন অফ রাখতাম আর কি। তো সেটা তো হচ্ছে না, তো আমি ওকে আগিয়ে দিয়ে ছাতা নিয়ে বাড়ি ফিরছি। দেখো তো বন্ধুরা চলো, আমার তো সারাদিনে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এখন গিয়ে ভিডিও টিডিও এডিট করব। তো ক্যাপচার করে নিলাম আর কি, বৃষ্টি তো হচ্ছে, কোথায় আর যাব বলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও কেমন আছো সাথে থেকো এইভাবে জানিও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কালকে নিয়ে আসবো তোমাদের সামনে অন্য একটি ভিডিও।